এই হাতটা লাগার কোনো সম্ভাবনা আছে? 6 ঘন্টার ভিতরে গেলে করতে পারি। 6 ঘন্টার মধ্যে না? জি 6 ঘন্টার ভিতরে গেলে হাতটা লাগানোর সম্ভাবনা। সুপ্রিয় দর্শক, আবার দুঃখের সংবাদ নিয়ে আমি হাজির হয়েছি। সাংবাদিক শাহরিয়ার, আপনারা লক্ষ্য করতে পেরেছি যে 3 বান্ধবী তারা কিন্তু ঘুরতে গিয়েছিল। ঘুরতে গিয়ে কিন্তু অটো রিক্সার মধ্যে তারা উঠেছিল, এমনকি হাত কিন্তু অটো রিক্সার বাইরে ছিল। সেই সময়টাতে একটা মোটর সাইকেলে এসে কিন্তু সেই হাতটা কিন্তু বাধাগ্রস্ত করেছে, এমনকি হাতটা পড়ে গিয়েছে। আপনারা লক্ষ্য করতে পেরেছেন যে হাতটা কর্তন হয়েছে তাকে কিন্তু তাকে চাঁদপুর সরকারি জেলা হাসপাতাল থেকে নিয়ে যাচ্ছে ঢাকা মেডিকেল হাসপাতালে। 6 ঘন্টার মধ্যে এই হাতটা যদি লাগানো হয় তাহলে কিন্তু হাতটা লাগানো সম্ভব হবে, আর না হলে কিন্তু সম্ভব হবে না। এই তার কিন্তু পরিচয় আমরা যেমন জানতে পেরেছি, মতলব উত্তর থেকে তারা ব্রিজের উপরে ঘুরতে এসেছিল, এমনকি সেখানে এই দুর্ঘটনা ঘটেছে। হাতটা কিন্তু কর্তন হয়ে পড়ে গিয়েছে। 6 ঘন্টা সময়, 6 ঘন্টার মধ্যে কিন্তু লাগানো সম্ভব হবে। তাৎক্ষণিক কিন্তু তাকে চাঁদপুর সরকারি জেলা হাসপাতাল থেকে ঢাকা মেডিকেল হাসপাতালে রেফার করা হয়েছে। আমরা লক্ষ্য করতে পেরেছি যে ছোট্ট একটা বাচ্চা, সেই বাচ্চাটাকে কিন্তু হাসপাতালে সরকারি জেলা হাসপাতাল থেকে কিন্তু নিয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে একটা হাত কিন্তু কর্তন করা হয়েছে, এমনকি কর্তন হয়ে গিয়েছে। সেই হাতটা কিন্তু আসলে এই হাত সহ কিন্তু তাকে হাসপাতাল থেকে নিয়ে যাচ্ছে ঢাকা মেডিকেল হাসপাতালে। আমরা লক্ষ্য করতে পেরেছি তাকে, এই যে দেখতে পাচ্ছেন যে সেই হাতটা কিন্তু এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে সেই হাত সহ কিন্তু সেই শিশু বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে। তো এর মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটেছে, খুবই কষ্টদায়ক। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে এসছে, এমনকি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এইভাবে একটা মর্মান্তিক দুর্ঘটনা আসলে ঘটেছে। তো এই যে চাঁদপুর সরকারি জেলা হাসপাতাল থেকে তাদেরকে কিন্তু আর্থিক সহযোগিতা করেছে, সবাই কিন্তু তাদের সহযোগিতা করেছে, এমনকি সহযোগিতা করে তাদেরকে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুলেন্স যোগে তাদেরকে নিয়ে যাচ্ছে চাঁদপুর সরকারি জেলা হাসপাতালের জরুরি বিভাগ। সেই জরুরি বিভাগে তাদের 3 জনকে চিকিৎসা করানো হয়েছে। একজন গুরুতর অবস্থা, হাতটা কর্তন হয়েছে, শিশু একটা বাচ্চা, তার বাড়ি হচ্ছে মতলব উত্তরে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আমরা যেহেতু রয়েছি এখন চাঁদপুর সরকারি জেলা হাসপাতালের জরুরি বিভাগের একেবারে সামনে, সেই জরুরি বিভাগ থেকে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, সবাই কিন্তু তাদেরকে সহযোগিতা করেছে, যেহেতু একটা হাত কর্তন হয়ে গিয়েছে। এটা একটা দুঃখজনক বিষয়, খুবই কষ্টজনক বিষয়। আপনারা কত টাকা উঠিয়ে দিয়েছেন একটু বলেন? 4,500 টাকা উঠিয়ে দিচ্ছি। 4,500 টাকা? জি 4,500 টাকা আমি জরুরি বিভাগ থেকে সবাই উঠিয়ে দিচ্ছি। মানবিক দিক থেকে চিন্তা করে মেয়েটার কেউ নাই, বাবা মা কেউ নাই বলে। বাবা মা কি বলতে কেউ নাই? না, বাবা মা কেউ নাই, এই জন্য আমরা 7,500 টাকা উঠে গাড়ি ভাড়া দিয়ে ঢাকা মেডিকেলে পাঠাই দিচ্ছি। এখন কি অবস্থা, সর্বশেষ কি অবস্থা? এখন তার হাত নেই, এই জন্য আমরা চাঁদপুর থেকে ঢাকা পাঠাইতেছি ঢাকা মেডিকেলে। হাত লাগানোর কোনো সুযোগ আছে? 6 ঘন্টার ভিতরে স্যারে বলছে, ডাক্তার বলছে যদি 6 ঘন্টার ভিতরে নিতে পারে তাহলে লাগাইতে সম্ভাবনা আছে। সহযোগিতা করে, যদি কেউ সহযোগিতা করে তাহলে কি বলবো, নাম্বার আছে না এখন ওদের আছে কিনা আমরা জানি না। শিব দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করব, অনেক অসহায় হতদরিদ্র মানুষ, এইভাবে কিন্তু অনেক বিত্তবান লোক আছে যারা কিন্তু সহযোগিতা করে থাকে। তাদেরকে আসলে একটু সহযোগিতা করেন, অবশ্যই তাদের পাশে থাকেন। তাদের কোনো নাম্বার আছে? কার নাম্বার? আপনার কি হয়? আমার শালি লাগে। আপনার শালি আছে, আপনার নাম্বারটা একটু বলেন। আপনার নাম্বারটা একটু 0170 0170 13 28 473 এটা হচ্ছে নগদ। আবার বলেন তো। 0170 13 28 473 এটা নগদ। আপনার কি হয়? আমার ফুফাতো কাকা শালি লাগে। শালি? আপনি কি যাচ্ছেন? আমার মামা আর আমার শ্বশুরে পাঠাইতেছে, এর মামার পাঠাইতে লাগে। সাথে কি থাকবে? সাথে আমার শ্বশুর যাবে, আর মামা যাবে। শ্বশুর আছে? আচ্ছা, কি নাম? ওই যে হাতটা কত আছে, কি নাম? ওর নাম হচ্ছে চকিনা। জি, রাত্রি সুজন। জি এতে ওনার বাপ নাই, মা আছে প্রতিবন্ধী ঘরের মধ্যে। বাপ নাই। হ্যাঁ, যোগাযোগ করলে সমস্যা নেই। আমি আমার শালি লাগে, শাড়ি সমস্যা নেই। আপনি দিবেন? হ্যাঁ, ইনশাল্লাহ আমি আসি দিবরি। আচ্ছা দর্শক, আপনাদেরকে জানার চেষ্টা করছি যে নাম্বারটা আপনারা শুনলেন, সেই নাম্বারটা হচ্ছে নগদ। সেই নগদ নাম্বারে যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান, এই অসহায় এতিম যে মেয়েটা, তার বাবা নাই কিন্তু মা আছে, একেবারে এতিম প্রতিবন্ধী, খুবই কষ্টে আছে। আমরা আপনাদেরকে জানার চেষ্টা করছি, আইএনএ টিভির মাধ্যমে আমরা এরকম অসহায় হতদরিদ্র পরিবারের কিন্তু সংবাদ প্রচার করে থাকি। সেই সংবাদ প্রচার করার সাথে সাথে কিন্তু আসলে বিকাশ, কি নাম কি?
কি নাম, তোমার নাম কি? তোমার কি হয় যে আমার পাশাপাশি বান্ধবী। বান্ধবী? হ্যাঁ। তুমি কি সাথে না? হ্যাঁ। আচ্ছা, তো তোমার নাম্বার আছে মতো 0172 নাম্বারটা আবার একটু বলেন তো, নাম্বারটা বলো। 0172 01 72 72 5959 5959 337 337 7 হুম আবার বলো তো, নাম্বারটা বলো। 01725 এদিকে তাকিয়ে বলো। 01 72 72 5959 5959 337 37 এটা কি নগদ নাম্বার হ্যাঁ। না বিকাশ? বিকাশ। বিকাশ। দর্শক, আপনাদেরকে জানার চেষ্টা করছি যে এই দুইটা নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, অবশ্যই তাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। আমরা আপনাদেরকে জানার চেষ্টা করছি। আমরা এই যে যেহেতু চাঁদপুর সরকারি জেলা হাসপাতালে জরুরি বিভাগ থেকে তাদেরকে সহযোগিতা করেছে, 4000 টাকা সহযোগিতা করেছে। তো এই দুঃখজনক বিষয় দুঃখের সাথে বলতে হয়, অবশ্যই কোনো হৃদয়বান ব্যক্তি যদি থাকেন তাহলে অবশ্যই তাদের পাশে রাখবেন। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাও কিন্তু তাদেরকে তাদের সাথে যোগাযোগ করার মাধ্যম তৈরি করে দিতে পারবো। সেই প্রত্যাশা রেখে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তিন বান্ধবী ঘুরতে গেছে, এই মেয়েটার মাও নাই বাবাও নাই, ঠিক আছে। তিন বান্ধবী ঘুরতে গেছে, একটা আপনার মোটর সাইকেলে ওরা অটোতে ছিল, ওদেরকে অ্যাক্সিডেন্ট করে গেছে এবং কি অ্যাক্সিডেন্ট করা অবস্থায় এই হাতটা পড়ে গেছে, ঠিক আছে। এই হাতটা পড়ে গেছে, এখন সদর হসপিটাল জরুরি বিভাগে আছে, আমরা প্রাথমিক চিকিৎসা দিচ্ছি। এখন এই মুহূর্তে আমরা ঢাকা ওদের বাড়ি হচ্ছে যে আপনার দিগলদি, মতলব দিগলদি, হ্যাঁ মতলব দিগলদি। কোন জায়গায় আসছিল, কোন জায়গায় ওরা ঘুরতে গেছে কোথায়? মতলবে কোন জায়গায়, ঘটনা কোথায়? ঘটনা বাদামতলি। বাদামতলি রাখবে ভাই, বাদামতলি, ওই যে আপনার ব্রিজের পরে। এখন আমরা এখান থেকে প্রায় 4000 টাকার মতো উঠে দিছি সব মানুষদের থেকে, ঠিক আছে। আমরা 5টা চিকিৎসা দিছি, এখন ওদেরকে ঢাকা রেফার করছি, যদি তারা যত তাড়াতাড়ি যাইতে পারে আর কি। কালীবাড়ি সামনে ঢাকা বাড়িতে তাদের আত্মীয় স্বজন আসছে নাকি কেউ? এই যে আত্মীয় স্বজন আপন বলতে কেউ নাই, আপন বলতে কেউ নাই। এই টাকাটা কার থেকে? আর্থিক সহযোগিতা করছে, আর্থিক সহযোগিতা কে করছে? সবাই করছে, সবাই সবাই এখানে যারা আছে সবাই সহযোগিতা করছে, যে যা সহযোগিতা করছে না? এই আপু, তোমার নাম কি? নাম কি? সকিনা। তোমার কি নাম? আর তোমার? হ্যাঁ, কোথা বাড়ি, কোথা মতলব? উত্তরে। ভালো করে আমি তো করে দেখে তো করে করছি। আচ্ছা, ইয়েতে নিয়ে যান। আচ্ছা উঠান, অ্যাম্বুলেন্স উঠান, দ্রুত করেন। সুপ্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করতে পেরেছেন যে তিন বান্ধবী ঘুরতে গিয়ে কিন্তু তারা সড়ক দুর্ঘটনা ঘটেছে। একজনের হাত কিন্তু কর্তন হয়েছে, একটা ছোট্ট একটা শিশু। আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি, চাঁদপুর সরকারি জেলা হাসপাতাল নিয়ে আসছে এবং হাসপাতাল থেকে তাদেরকে নিয়ে যাচ্ছে কিন্তু ঢাকা মেডিকেল হাসপাতালে। সেই হাতসহ, কাটা হাতসহ কিন্তু তাকে নিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করতে পেরেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুলেন্স যোগে কিন্তু নিয়ে যাচ্ছে। আমরা চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে রয়েছি এখন।